বলের শেপে কেটে নিতে হবে। এরপর ময়দা অ্যাড করে দিলাম। এর সঙ্গে কিছু পেঁয়াজ বাটা, তার সঙ্গে কিছু ধনেপাতা, টমেটো কুচি, পেঁয়াজ পাতা কুচি, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, ক্যাপসিকাম বাটা, এরপর বেসন দিলাম, লবণ দিয়ে দিলাম, গরম মশলা গুঁড়ো, জিরে আর ধনে গুঁড়ো, পকোড়া মশলা, রেড চিলি পাউডার, আমচুর পাউডার, এর সঙ্গে ডিম অ্যাড করে দেব। এবার সব উপকরণগুলো খুব ভালো করে মিক্স করে নেব। কাঁচা লঙ্কা দিলাম, চিনি দিলাম, ভালো করে মেখে নেব। সব উপকরণগুলো ভালো করে মাখা হয়ে গেছে। এবার ফুলকপি পকোড়া করার জন্য রেডি। তেলটা গরম হয়ে গেলে একটা একটা ফুলকপিগুলো তেলের উপর দিয়ে দেব এবং ভালো করে ভেজে নেব। একদিকটা ভাজা হয়ে গেছে, এবার একটা একটা করে উল্টে আর একদিকটা ভেজে নেব। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এবার একটা একটা করে তুলে নেব। ফুলকপির পকোড়া কমপ্লিট।